নমস্কার বন্ধুরা, গুড মর্নিং তোমাদেরকে। আর দেখো আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। পুরনো বন্ধু, নতুন বন্ধু, তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আজকে বৃষ্টির দিনে দেখো পুরো রেনি ডে, আজকে পুরো দিন বৃষ্টি হচ্ছে। আর আজ বৃষ্টির দিনে খিচুড়ি জমে যাবে। দেখো বন্ধুরা, দুটো তালের মধ্যে একটা তাল ভালো আর একটা তাল পোকা বেরিয়েছে। তালটা ঘষে নিয়ে আমি টান টান করে পুজো করতে যাবো। দেখো বন্ধুরা, আমার পুজোও হয়ে গেছে, গোপাল পুজো হয়ে গেছে। এবার আমি নিচে যাব, রান্না করব, অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো আমি ডালিয়া করে নিয়েছি, এখানে ছাতুর তরকারি করেছি, আর করেছি আলু ভাজা আর পটল ভাজা। আর কালকের একটু তরকারিও আছে, মিক্স ভেজ। হ্যাঁ, আর শসা কেটে নিয়েছি, নারকেল আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দেখো ঘড়িতে বাজে 4টে। আর ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি। এত বৃষ্টি পড়ছে যে মানে কিছু বলার নেই। ভালোও লাগছে, হ্যাঁ, বৃষ্টিতে। তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। আর দেখো তোমার দাদা 4টের সময় খেতে এলো। এই দেখো, দেখতে পাচ্ছ খিচুড়ি খাচ্ছে, বৃষ্টি পড়ছে ওই জন্য খিচুড়িটা বেশ জমে গেছে তোমার দাদা। গরম গরম পাঁপড়ও ভেজে নিলাম, আমি আমার ছেলে খেয়ে নিয়েছি আগেই পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি। আর দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে যাবো এবার। সন্ধ্যা দিয়ে এসে চলো বন্ধুরা সন্ধ্যাটা দিয়ে আসি। হ্যাঁ, নিয়ে আমি চা খেয়ে নিচ্ছি। দেখো চা খেয়ে, আর দেখো গরম গরম আমার জন্য পনির পকোড়া এনেছিল আমার জামাই। আর দেখো মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, মোচাটা ছাড়িয়ে রাখলে সকালে অনেক সুবিধা হয়। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও।